বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। তাহলে আমরা পড়ছিলাম এর শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, তাই না? আমরা জানি এর শর্ট সাউন্ড কি, এর শর্ট সাউন্ড কি? গুড। তাহলে এর শর্ট সাউন্ড দিয়ে একটি শব্দ বলো তো শানিন। ফ্যান। ফ্যান। গুড। মাহনুর একটি বলো তো। ফ্যান। ফ্যান। সৌরভ একটি বলো তো। ম্যান। গুড। জোরে বলো। ম্যান। গুড। তারপর আমরা পড়ে আসছি এর লং সাউন্ড কি, এই, তাই না? এর লং সাউন্ড কি পড়ে আসছি? এই। এই। তাহলে এর লং সাউন্ড এই দিয়ে একটি শব্দ বলো তো শানিন। এইবল। গুড। মাহনুরটি বলো তো। টেবল। গুড। সৌরভ। নেম। গুড। দারুন, তোমাদের সবারই কি মনে আছে? আমরা এর আরেকটি লং সাউন্ড পড়ে আসছি, কি বলতো? আ। গুড। এর আরেকটি লং সাউন্ড হচ্ছে আ। এই আ দিয়ে একটি শব্দ বলো তো শানিন। ফাদার। হ্যাঁ। মাহানুতলাকে এই লং সাউন্ড আ দিয়ে একটি শব্দ বলো তো। কার। গুড। সৌরভ একটি বলো তো। হার। ওকে, থ্যাংক ইউ। দারুন, তোমাদের সবার মনে আছে। আমরা পড়লাম হচ্ছে এর লং সাউন্ড এই এবং আ, তাই না? তোমরা খুব মনোযোগ সহকারে খেয়াল করবে, এর আরো দুইটা লং সাউন্ড আছে। একটা হচ্ছে অ। অ। গুড। কি? অ। অ। হ্যাঁ, বাংলা স্বরবর্ণের স্বরের মতো কাজ করে। তাহলে এই এর লং সাউন্ড অ দিয়ে একটি শব্দ বলো তো শানিন। ঠল। গুড। তাহলে এবার মাহানুর এর লং সাউন্ড অ দিয়ে একটি শব্দ বলো তো। মল। গুড। হ্যাঁ, সৌরভ একটি বলো তো। বল। গুড। থ্যাংক ইউ, খুব সুন্দর। এইবার আরেকটা জিনিস খেয়াল করো, এর আরেকটা লং সাউন্ড আছে, সেটা হচ্ছে এয়া। এয়া। এ অন্তস্থ আকারে আ। এয়া। ঠিক ওই এ অন্তস্থ আকারে আ, এই এয়ার মতোই উচ্চারণ হয়। তোমরা কি বলতে পারবে দু একটা শব্দ? জি। বলো তো শানিন। দেয়ার। গুড। ডেয়ার। এই দেখো, ডি, ডি এর শর্ট সাউন্ড কি? এয়া। এ অন্তস্থ করে আ। ডেয়া র। ডেয়ার। এয়ার মতো উচ্চারণ হচ্ছে, তাই না? তাহলে মাহনুর একটা বলতে পারবে? হ্যাঁ। বলো তো। শেয়ার। শেয়ার। গুড। সৌরভ একটা বলো তো। শেয়ার। গুড। থ্যাংক ইউ। ওকে, দারুণ হয়েছে তোমাদের। তাহলে এবার আমার দিকে একটু মনোযোগ সহকারে তোমরা সবাই খেয়াল করবে, ঠিক আছে? তাহলে আমরা জানি এর শর্ট সাউন্ড হচ্ছে এহ। এই এহ শর্ট সাউন্ড দিয়ে যে শব্দগুলো উচ্চারণ হয় সেগুলো হচ্ছে ম্যান, খ্যান, তারপরে রেন, তারপরে আছে কি আরে বহুত আছে, অ্যান্ট, অ্যাপল, তাই না? ইত্যাদি। ঠিক এই এই এর আবার চার ধরনের লং সাউন্ড আছে। একটা হচ্ছে আ, একটা হচ্ছে এই, একটা হচ্ছে অ, একটা হচ্ছে এয়া। এয়া। তাহলে একটা হচ্ছে এই, একটা হচ্ছে অ, একটা হচ্ছে আ, একটা হচ্ছে এয়া। তাহলে এই এর লং সাউন্ড চার ধরনের। এটা মনে রাখার কৌশল হচ্ছে এই, অ, আ, এয়া। ঠিক আছে? তাহলে শর্ট সাউন্ড এহ দেয়া হয় ম্যান, খ্যান, রেন, অ্যাপল, এক্স, অ্যান্ট ইত্যাদি। আর লং সাউন্ড এই দেওয়া হয় হচ্ছে টেবল, এবল, নেম, গেম, তারপরে ফেট, রেট ইত্যাদি। মানে এই এর মতো উচ্চারণ হয়, ঠিক আছে? আর এই এর লং সাউন্ড আর একটা হচ্ছে অ, যেমন বল, ঠল, মল, স্মল, হচ্ছে না? স্মল, এই তো ঠিক এইরকম। হ্যাঁ। আর আরেকটা হচ্ছে আয়ের মতো উচ্চারণ হয়, যেমন ফাদা, খার, তারপরে ফার। আবার এই যখন এই বর্ণটি আর্টিকেল হিসেবে ব্যবহৃত হয় তখনও আয়ের মতো উচ্চারণ হয়, যেমন আই হ্যাভ আ পেন, আই হ্যাভ আ কার, আই হ্যাভ আ বুক, হি ইজ আ গুড টিচার, আই অ্যাম আ গুড স্টুডেন্ট। ঠিক আছে? অথবা আই অ্যাম আ গুড গার্ল, আই অ্যাম আ গুড বয়। ঠিক আছে? যখন আর্টিকেল হিসেবে ব্যবহৃত হবে তখন এটা আয়ের মতো উচ্চারণ হয়।
আর আরেকটা উচ্চারণ হয় সেটা হচ্ছে এয়ার মতো। চেয়ার, ডেয়ার, খেয়ার, খেয়ার, মেয়ার মেয়ার হবে না। ওকে, ওকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।